সুপ্রিয় দর্শক, নতুন আরেকটি ফ্রিজ সেল করেছি 223 লিটার ব্ল্যাক কালারের এই ডিজিটাল ডিসপ্লে সিস্টেমের এই ফ্রিজটি আমাদের সম্মানিত কাস্টমার কিনেছে। ভাই একটু এদিকে আসুন, আপনার সাথে একটু কথা বলি। উনি হচ্ছে আমাদের কাস্টমার, উনি এই ফ্রিজটি কিনেছে। ভাই আপনার নাম, পরিচয়, ঠিকানাটা একটু বলবেন। আমার নাম মোহাম্মদ আশিকুল ইসলাম। আমার বাসা হচ্ছে ময়মনসিংহ হালুয়াঘাট। আমি আচ্ছা বরতলায় থেকে থাকি আর কি। আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছে 223 লিটার ডিজিটাল ডিসপ্লে নতুন যে মডেলটি আসছে এটি আমাদের শোরুম থেকে কিনলেন, তাই তো? জি, আচ্ছা, এটা আমরা যে পরিমাণ ডিসকাউন্ট করেছি আপনি তাতে খুশি তো? অবশ্যই খুশি। আচ্ছা ঠিক আছে। এর আপনাকে যে পরিমাণ ডিসকাউন্ট আমরা করেছি এর বাইরেও কোম্পানির যে অফারটা আছে, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অনলাইন রেজিস্ট্রেশন হইলে পরে আপনার মোবাইল এসএমএস যাবে। সেখানে সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। আপনি যেটাই পাবেন আমাদের কাছ থেকে এসে এসএমএস টা দেখে আপনি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। টঙ্গী স্টেশন রোড, চম্পাকলী সিনেমা হল মার্কেট, ওয়ালটন শোরুম। সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন